হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল শাম্মিস নোট। আজকে আমি আরেকটি ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। সো আমার ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমরা মূলত যাচ্ছি ব্রাইটনে। সো ব্রাইটনে যাওয়ার জন্য আমরা অলরেডি টিএফএল থেকে আন্ডারগ্রাউন্ড দিয়ে দেন আমরা ব্ল্যাক ফেয়ার্সে আসলাম। সো এখান থেকে হচ্ছে আমরা ট্রেন ধরবো ব্রাইটনের জন্য। সো এই যে প্ল্যাটফর্ম 1-এ আমরা চলে এসেছি। সো ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। আমাদের জার্নিও অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। এভাবে রাস্তা দেখতে দেখতে আমরা ব্রাইটনে পৌঁছে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। This station is Brighton. আমাদের ট্রেনটা ফার্স্ট ট্রেন হওয়ার কারণে আমরা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে লন্ডন থেকে ব্রাইটনে পৌঁছে গেলাম। বের হলাম হচ্ছে স্টেশনে। এখন হচ্ছে আমরা বিচের দিকে যাব। সো ইয়া, এটা দেখে বেশ ভালোই লাগতেছে। And in Mexico, like স্টেশন থেকে বের হয়েই হচ্ছে সোজা হাঁটা দেওয়া শুরু করলাম আমরা এই 4 জনের ক্ষুদ্র টিমটা। সো সামনে আগে যাচ্ছি, সামনেই হচ্ছে বিচ দেখা যাচ্ছে এখান থেকে। আর ব্রাইটনের শহরটা আসলে বের হয়ে অল্প একটু দেখলাম, বেশ ভালোই লাগলো। ওকে, ফর হায়ার ডেক চেয়ার ফর সানবেড। ওকে, সো কোনটা আমাদের হলে ভালো হয়? আমরা কোনোটাতেই যাব না, আমরা পাথরের উপরে বসবো। ফ্রি যেটা পাথরের উপরে বসবো। 0 পাউন্ড। চলে এলাম ফাইনালি ব্রাইটনের বিচে। সো সামনেই যে বিশাল সমুদ্র। সো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাবো। আমার কাছে মনে হয় কারো যদি খুব বেশি মন খারাপ, রাগ, জেদ এগুলো কোনো কিছু কাজ করে, সমুদ্রের পাশে এসে এইভাবে দাঁড়িয়ে কিছুক্ষণ সমুদ্রের শব্দটা শুনলে আমার মনে হয় রাগ সব কিছু গলে পানি হয়ে যাবে। এই তুই কামড়াবি না তো? এই আমার খাবার হচ্ছে আমার হাতের দিকে তাকাইতেছে। আমরা সাথে করে বেডশিট নিয়ে গেছিলাম, এজন্য বেডশিটটা পাথরের উপরে বিছিয়ে বসে পড়লাম। সো এইভাবেই হচ্ছে অনেকক্ষণ ধরে বসে টুকটাক স্ন্যাক্স খাচ্ছিলাম এবং গল্প করছিলাম এবং এভাবে সামনে সমুদ্রটাকে রেখে পুরো ভিউটাকে হচ্ছে এনজয় করছিলাম। দেন অনেকক্ষণ বসে থাকার পরে আমরা নেক্সট স্টেপে আমাদের দুপুরের লাঞ্চটা এখানে সারলাম। আমি বাসা থেকে একটা রাইস নিয়ে গিয়েছিলাম চিকেন বল দিয়ে। পরিশেষে মনে হলো যে এখন ছবি কিছু ভিডিও আমাদের সমুদ্রের পাশে ঢেউয়ের সাথে তোলা উচিত। সো এই জন্য উঠে পড়লাম, কিছুক্ষণ ধরে এইভাবে ঢেউয়ের সাথে খেলাধুলা করছিলাম। আমি মূলত সমুদ্রের এই ঢেউটা খুব বেশি ভয় পাই, যার কারণে আমি আসলে পানিতে নামিনি। তবে আমার মনে হয় বিচে যাওয়ার মজাটাই হচ্ছে পানিতে নামা। তারপরও ওভারঅল আমরা অনেক বেশি এনজয় করেছি। আমার আরেক বন্ধুকে বললাম যে আমাদের একটা ভিডিও করে দেওয়ার জন্য। সো তাকে ক্যামেরা দেওয়ার পরে যে পাশ দিয়ে যে কুত্তাটা গেল, এটাকেই বেশি করে ফোকাস করে ভিডিওটা করলো। কেমনটা লাগে? আমরা অনেক ছবি তোলার পরে অনেক ভিডিও করার পরে রওনা দিয়ে দিলাম। ওখান থেকে উঠে গেলাম নেক্সট হচ্ছে কোথায় আর কি আছে এটা দেখার জন্য। সো
এই যে আমি, হ্যালো হ্যালো হ্যালো। কই ওরা কই? এই ফলো মি ফলো মি। ও মা গো, মানুষদেরকে পিঁপড়া পিঁপড়া লাগতেছে। হ্যাঁ, ঢুকে পড়লাম ব্রাইটন প্যালেস পিয়ারে। সো এটাই মূলত বলা যায় যে দেখার মতো বা সময় কাটানোর মতো বেশ ভালো একটা জাঁকজমকপূর্ণ জায়গা। সো এটা কাইন্ড অফ মনে হয় সমুদ্রের উপরে অবস্থিত। সো আমরা হচ্ছে সামনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং সামনে মজার মজার কিছু রাইডস আছে। এখানে ইভেন অনেক ফুডের দোকান আছে, আইসক্রিম বার আছে। দাঁড়াবি? এই যে এখানে হচ্ছে টয়লেট খুঁজে পাওয়া গেছে আর কি। কেউ যদি টয়লেট না খুঁজে পায়, কারণ এটা খুব জরুরি। ওটা আসলে এরকম দেখতে ছিল যে সমুদ্রে মনে হচ্ছে পানি ঘুরতেছে। দেখ মাথাটা নিচ থেকে উপরে একটা চক্কর দিয়ে যায়, মাথা চক্কর দিয়ে যায়, এলে পাও করে গেছে, এটা পাও করে যায়। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি অবস্থা? এটা থেকে বেশি না চলে, খালি ঘুরতেছে। আচ্ছা হরর হোটেল, ট্রেন দিয়ে হরর হোটেলে ঢোকা যায়। এখানে হরর কিছু মনে হয়। ও মাই গড, ভিতর থেকে আওয়াজ আসছে। নো নো, আমি ভূত ভয় পাই ভাই। আমরা হচ্ছে অনেকগুলো রাইডের সামনে গিয়ে গিয়ে বারবার করে দেখছিলাম যে এটাতে আমরা উঠতে পারবো কিনা, এটাতে উঠা যায় কিনা, ওটাতে উঠা যায় কিনা। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত রাইড আমরা খুঁজে পেলাম। আমরা এটাতে মূলত উঠেছিলাম, বাট প্রথমে মনে হচ্ছিল রাইডটা একটু ইজি হবে, বাট ওঠার পরে যেটা উপলব্ধি করলাম, মনে হচ্ছিল নিয়ে গিয়ে সমুদ্রের মাঝখানে ফেলে দিচ্ছে। কাইন্ড অফ দম বন্ধ হয়ে আসছিল। আমি তো উঠেই প্রায় চুপ হয়েছিলাম, তো নিজাম পাশে থেকে আমাকে বলছিল যে চিল্লা চিল্লা। সো আমি চিল্লানোর পরে দেখি অনেক বেশি ভালো লাগলো। দেখি হাতে কি আদার প্লেন। Yeah, I got my ice cream. Yeah. লাস্ট ওখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হাতে আইসক্রিম নিয়ে এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের নেক্সট 7 সিস্টার। সো 7 সিস্টারে যাওয়ার জন্য আমরা সামনে আগাচ্ছি। সামনে গিয়ে বাসে উঠবো। আমরা বাসে উঠে রওনা দিয়ে দিলাম 7 সিস্টারে। সো নেক্সট আমার ভিডিও থাকবে 7 সিস্টার নিয়ে। সো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।